এখানে সাদা আছে, এই যে আর একটা সাদা একটা আসছে, আর একটা আনতে হবে। তো আর একটা সাদা যদি আনতে হয়, এই সাদাটাকে আমি আনবো এভাবে। হ্যাঁ, তো আমরা সর্বপ্রথম হলুদের চারপাশে সাদা দিয়ে প্লাস তৈরি করলাম। তো এটা হলো আমাদের প্রথম স্টেপ। এটা তৈরি করার পরে আমরা হলুদের ঠিক অপোজিট পাশে এই যে সাদা আছে, এই হলুদের ঠিক অপোজিট পাশে এই সাদার প্লাসটা নিয়ে আসব। তো এটা নিয়ে আসলেই হবে না, আমাদের দেখতে হবে কালার ম্যাচিং করে আনতে হবে। তো সর্বপ্রথম আমরা এই নীলটা যদি আমি নিচে নিতে চাই, তাহলে এই নীলের বরাবর এইখানেও নীল, মিডলে নীল রেখে সেই দিকে নিয়ে তারপরে আমি নিচে নিব। আচ্ছা, তারপরে এখন আমাকে যেটা করতে হবে, একটা সাদা চলে আসলো। এখন আমি যদি এখানে একটা সাদা আনতে চাই, তো তাহলে আমাকে এখান থেকে খুঁজতে হবে কোথাও সাদা আছে কিনা। এই যে একটা সাদা আমি পেলাম, এই সাদাটাকে যদি আমি উপরে নিতে চাই, তাহলে এখন আমি এটাকে অরেঞ্জের সাথে মিল রেখে নিব। হ্যাঁ, এখানে অরেঞ্জের মিল আছে। তো আমি সর্বপ্রথম এই পাশে আনলাম, এই যে এইভাবে। তো আমি আবার দেখাচ্ছি কিভাবে ছিল, এই যে এইভাবে ছিল। তো অরেঞ্জের সাথে মিল রাখতে হলে আমাকে সর্বপ্রথম এইটা রাইটটাকে একটা প্রাইম দিতে হবে, তারপরে নিচের সাইডটা সাদাটা এনে ওখানে মিলাই দিতে হবে, তারপরে আমি এখন উপরে উঠাই দিলাম। তাহলে আমার হয়ে গেল। এ পাশের আর দুইটা উঠালে হবে। এখন আমার অরেঞ্জের সাথে মিল রেখে উপরে আসছে। তো এখন আমি যেটা করব, এইটা এই কর্নারে আমার সাদা আনতে হবে। তো আমি খুঁজি কোথায় সাদা আছে, এইখানে সাদা আছে। তো এই সাদাটার এ পাশে আছে নীল। তাহলে এই ব্লুটাকে যদি আমার উপরে নিতে হয়, তাহলে আমি অবশ্যই ব্লুর সাথে মিল রেখে নিব। হ্যাঁ, এই যে ব্লুর পাশে আসলো। এখন আমাকে করতে হবে কি, এইটা যদি উপরে আনতে চাই, তাহলে সর্বপ্রথম আমার লেফটটাকে আমি একটা প্রাইম দিলাম, তারপরে আমি সাদাটাকে নিয়ে আসলাম। এখন আমি উপরে উঠাই দিলাম। তো হয়ে গেল। আর একটা এই সাইডের আর একটা বাকি আছে। তো আমরা সাদা খুঁজি। তো এই যে এখানে একটা সাদা আছে, তাহলে এটার এপাশে অরেঞ্জ। তাহলে অরেঞ্জের সাথে মিল কোথায় পাবো, সেইখানে নেই। হ্যাঁ, এই যে অরেঞ্জের সাথে মিল হলো, লেফটটাকে আমি একটা প্রাইম দিলাম। আচ্ছা, ডাউনটাকে হয়ে গেল। আমাদের প্রথম সূত্র ছাড়া প্রথম স্টেপটা আমরা কমপ্লিট করলাম। তো আমরা দেখতে পাচ্ছি মিডল বরাবর সব কিছু মিল রেখে আমাদের উপর বরাবর টি এর মতো হয়েছে। তো তাহলে আমাদের সব কিছু টি বরাবর যদি থাকে, তাহলে বুঝতে হবে ঠিক আছে। আর উপরে সবগুলো হয়ে গেল। এটা ছিল এই স্টেপগুলো মিলে হলো সূত্র ছাড়া প্রথম স্টেপ। তো ডান, আজকে এই পর্যন্তই থাকলো।